এই ইঁদুরটি একটা ওষুধের শিশি এনে চামচের উপরে রেখে দেয়। এরপর চামচের সাথে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে আসতে লাগে। যখন ওষুধের শিশি পড়তে যাচ্ছিল ওই সময় রাধুনি ওখানে চলে আসে। ইঁদুর তার পুরো ডিজাল লাগিয়ে ওষুধ পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দেয়। তখনই সামনের স্টোভে আচমকা আগুন লেগে যায়, যার কারণে রাধুনিদের ধ্যান ওইদিকে আকর্ষিত হয়ে যায়। সুযোগ পেয়ে ইঁদুরের ফায়দা উঠায় আর ওই ওষুধ রান্নায় ফেলে দেয়। বিষ রান্নাতে ভর্তি তরকারির সাথে মিক্স হয়ে যায়। এটা দেখে ইঁদুর খুবই খুশি হয়। এরপর ওই রান্না নিয়ে গিয়ে হোটেলের গ্রাহকদের পরিবেশন করা হয়, যেটা খেয়ে তাদের মধ্যে পরিবর্তন হতে শুরু করে। এক মহিলা উড়ে গিয়ে অন্য এক টেবিলে এসে পড়ে আর সে একটা ইঁদুরে পরিণত হয়ে যায়। রেসিপি খাওয়া প্রত্যেক লোক এক এক করে ইঁদুরে বদলে যেতে লাগে। কিছুক্ষণের মধ্যে হোটেলে চারিদিকে ইঁদুর দৌড়াতে লাগে। সমস্ত রাঁধুনিরা বিরক্ত হয়ে পড়েছিল। তখনই এক কালো পোশাক পরা মহিলা দেখায় যে তার সাথে বসে থাকা মোটা মহিলা তাদেরকে ধরার প্ল্যান করছে, আর ভাইরাল এসে ইঁদুরগুলোকে ধরে ওখান থেকে পালিয়ে যায়।